আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি দীর্ঘদিন পর আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা জানেন যে আমি ইউটিউবার নয়, তাই প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারি না। যেহেতু দীর্ঘদিন পর একটি ভিডিও নিয়ে হাজির হলাম, তাই এই ভিডিওটির মধ্যে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বাংলাদেশের প্রতিটি মানুষ জানে এখন যে ৫,০০০ টাকা দিয়ে হেলিকপ্টারে ভ্রমণ করা যায়। এই বিষয় নিয়েই কিন্তু আজকের মূল আলোচনা করা হবে, তাই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে আমি আপনাদের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি যে হেলিকপ্টার ভাড়া করতে কি কি লাগে। সবাই কিন্তু এই প্রশ্নটি করে থাকে যে কি কি লাগে। হেলিকপ্টার ভাড়া করার জন্য আপনার শুধু প্রয়োজন হবে এনআইডি অথবা পাসপোর্ট অথবা বার্থ সার্টিফিকেট, যে কোনো একটি আমাদেরকে দিলে হবে। আর যে মাঠে হেলিকপ্টারটি ল্যান্ড করবে ওই লোকাল থানার আপনার পারমিশন নিতে হবে। পারমিশনটা কিন্তু আপনার সেফটির জন্য, নিরাপত্তার উদ্দেশ্যে প্রশাসনিক ৩ থেকে ৪ জন কর্মকর্তা মাঠে রাখতে হবে। হেলিকপ্টার ল্যান্ড করার সময় যেন কোনো দুর্ঘটনা না ঘটে, সেজন্য আপনার থানা থেকে পারমিশন নিয়ে মাঠে পুলিশ রাখতে হবে। তা কিন্তু বাধ্যতামূলক। বাংলাদেশে যে কেউ হেলিকপ্টার ভাড়া করলে আপনার পুলিশ পারমিশন নিতেই হবে। আর আমরা আমাদের সিভিল এভিয়েশন থেকে পারমিশন নিয়ে হেলিকপ্টারটি যাবে, কিন্তু ওইখানকার লোকাল পারমিশনটা আপনারা নিতে হবে। অনেকেই বলে থাকে যে পারমিশনটা আপনারা নেবেন কিনা, কিন্তু আমরা নিব না। পারমিশনগুলো লোকাল থানার পারমিশন আপনাদের নিতে হবে। আর হচ্ছে কিভাবে পেমেন্ট দিবেন, পেমেন্ট সিস্টেমটা হচ্ছে আমাদের মার্চেন্ট বিকাশ নাম্বার আছে এবং কোম্পানির ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আছে, অথবা আপনি সরাসরি এয়ারপোর্টে এসে, এয়ারপোর্ট কোথায় আসবেন ৮ নম্বর গেটে এসে আমাদের হাতে সরাসরি আপনি পেমেন্ট করতে পারবেন। তবে সরাসরি পেমেন্ট করলে আপনার আরেকটি সুবিধা আছে, সেটা হচ্ছে আমরা মানি রিসিট দিয়ে দিতে পারবো। আর যদি কেউ দূর থেকে ব্যাংকে পেমেন্ট করে থাকে বা বিকাশে পেমেন্ট করে থাকে, আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে মানি রিসিট দিয়ে দিব। আর আরেকটা বিষয় হচ্ছে, সবাই কল দেওয়া মাত্রই বলে থাকে যে ভাড়া কত। ঢাকা থেকে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী বা বাংলাদেশের যে কোনো জেলায় প্রতিটা ব্যক্তি কল দিয়ে ভাড়া জিজ্ঞাসা করে। কিন্তু ভাড়া বলার জন্য আমাদেরও কিছু নিয়মকানুন আছে বা আমাদেরও কিছু তথ্য নিতে হয়। যেমন তথ্যগুলো হচ্ছে, যে মাঠে হেলিকপ্টার ল্যান্ড করবে ওই মাঠের লোকেশন লাগবে। একজ্যাক্টলি যে মাঠে ল্যান্ড করবে ওই মাঠের লোকেশন আমাদের প্রয়োজন হয়। কারণটা হচ্ছে ওই মাঠের দূরত্বটা এবং ঢাকা এয়ারপোর্ট থেকে ওই মাঠের দূরত্বটা আমরা মেজারমেন্ট করব। দেন কত টাকা ভাড়া আসে সেই ক্যালকুলেশন করে আপনাকে আমরা ভাড়া বলে দিব। সেই জন্য যারা হেলিকপ্টার ভাড়া করতে চান তারা আমার এই ভিডিওর কমেন্টে ল্যান্ডিং লোকেশন দিবেন এবং যাত্রী সংখ্যা কতজন যেতে চাচ্ছেন উল্লেখ করবেন, তারিখটা উল্লেখ করবেন এবং আপনি কি উদ্দেশ্যে হেলিকপ্টার ভাড়া করবেন। এয়ার অ্যাম্বুলেন্স নাকি বিয়ের জন্য, নাকি মাহফিলের জন্য, নাকি ভ্রমণ করার জন্য, নাকি প্রবাসী বাইরা বিদেশ থেকে এসে বাড়ি যাওয়ার জন্য, এই বিষয়গুলো জাস্ট উল্লেখ করবেন যে আপনি কোন উদ্দেশ্যে হেলিকপ্টারটি নিতে চাচ্ছেন। এই বিষয়গুলো আমাদের প্রয়োজন। তাই যারা হেলিকপ্টার ভাড়া করতে চাচ্ছেন, আমার ভিডিওর একটি স্ক্রিনে আমার একটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বারটি আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। যাদের হোয়াটসঅ্যাপ আছে তারা আমাকে হোয়াটসঅ্যাপে ল্যান্ডিং লোকেশন, তারিখ, যাত্রী সংখ্যা এবং উদ্দেশ্য, এই 4টা তথ্য আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমি আপনাকে ভাড়া বলে দেব যে কত টাকা ভাড়া আসে। আর তার আগে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। হেলিকপ্টার আপনার 4 সিটের হেলিকপ্টার হয়, 6 সিটের হেলিকপ্টার হয়। 4 সিটের হেলিকপ্টার সর্বনিম্ন ভাড়া হচ্ছে আপনার 70,000 থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত। কোনো কোনো কোম্পানি 70,000 টাকা নিয়ে থাকে, 75,000 টাকা এবং 80,000 টাকা প্রতি ঘন্টা ফ্লাইং আওয়ার্স। যেমন আপনার হেলিকপ্টার যখন স্টার্ট দিবে এবং ঢাকার বাইরে যেখানে যাবে সেখানকার দূরত্ব যদি আপনার 30 মিনিট হেলিকপ্টারটি ফ্লাই করে এবং হেলিকপ্টারটি রিটার্ন আসতেও কিন্তু 30 মিনিট সময় লাগবে, তার মানে 1 ঘন্টা। যে টোটাল ফ্লাইং আওয়ার্স যদি 1 ঘন্টা হয়, তাহলে আপনার 1 ঘন্টার ভাড়া হবে 4 সিটের 80,000 টাকা বা 70-75,000 টাকা। আর 6 সিটের হেলিকপ্টার আপনার প্রতি ঘন্টায় 1 লাখ টাকা থেকে শুরু করে আপনার 1,20,000 টাকা পর্যন্ত আছে। সেটাও কিন্তু সেম সিস্টেম। আপনি ঢাকা থেকে যখন কোথাও যাবে যদি 30 মিনিট হয় এবং আসতেও 30 মিনিট লাগবে, তার মানে 1 ঘন্টা। 1 ঘন্টার জন্য আপনাকে 1,20,000 টাকা নেওয়া হবে। এখন
আপনারা হয়তো কনফিউশনে পড়ে গেছেন, কারণ বাংলাদেশের মানুষ এখন জানে যে 5,000 টাকা দিয়ে হেলিকপ্টারে ভ্রমণ করা যায়। আর আমি আপনাকে এত টাকা কেন বললাম? আমাকে অনেক মানুষ কল দেয়। কল দেওয়া মাত্র যখন আমি তাদেরকে 1,00,000 টাকা বলি বা 1,50,000 টাকা বলা হয়, তখন তার মাথায় আকাশ ভেঙে পড়ে যায়। সে মনে করে যে আমি মানে তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা ছিনিয়ে নেওয়ার জন্য আমি এই টাকা বলা হলো। কারণ বাংলাদেশের মানুষ এখন জানে যে 5,000 টাকা দিয়ে হেলিকপ্টারে ভ্রমণ করা যায়। এখন আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, মাথায় মনে রাখবেন যে আপনি হেলিকপ্টারটি রিজার্ভ ভাড়া করেছেন। তার আগে হচ্ছে, আপনি ঢাকা থেকে যখন হেলিকপ্টারটি নিয়ে ঢাকার বাইরে যে কোনো আপনার বাড়িতে যাবেন, ঢাকা থেকে যখন যাবেন তখন কিন্তু আপনি রিজার্ভ নিচ্ছেন। সবসময় মনে রাখবেন যে ঢাকা থেকে যখন আপনি হেলিকপ্টার নিয়ে যাচ্ছেন, তখন হেলিকপ্টারটি রিজার্ভ নিচ্ছেন। আর রিজার্ভ মানেই আপনার বাড়িতে যদি 30 মিনিট সময় লাগে যেতে এবং আসতেও 30 মিনিট সময় লাগবে, তার মানে 1 ঘন্টা। যদি 6 সিটে হেলিকপ্টার 1,00,000 টাকা ভাড়া হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি 1,00,000 টাকা দিয়েই কিন্তু আপনি যাচ্ছেন। কিন্তু আপনার কাছ থেকে 30 মিনিটের জন্য ভাড়া নেওয়া হবে না, কারণ 30 মিনিটে ভাড়া হয় কত টাকা? আপনার 50,000 টাকা আপনার বাড়ি পর্যন্ত। কিন্তু হেলিকপ্টার যখন ঢাকা আসতেছে তখন 50,000 টাকা। তার মানে আপনার কাছ থেকে আসা যাওয়ার জন্য 50 1,00,000 টাকা নেওয়া হচ্ছে। কিন্তু 5,000 টাকা দিয়ে কিভাবে ভ্রমণ করা সম্ভব? তা হচ্ছে, মনে করেন আপনি 1 ঘন্টার আপনার বাড়িতে হেলিকপ্টারটি যাওয়া আসা 1 ঘন্টা সময় লাগবে, কিন্তু আপনি শুধু গেলেন, 30 মিনিট হেলিকপ্টারটি আপনার বাড়িতে চলে গেল। আপনি কিন্তু 50,000 টাকা দিচ্ছেন না, আপনি রিজার্ভ যেহেতু নিচ্ছেন, সেক্ষেত্রে আপনার 1,00,000 টাকাই আপনি আমাদেরকে দিচ্ছেন, কিন্তু আপনি ঢাকা আসবেন না। সেই ক্ষেত্রে আমাদের যদি ওইখানকার কোনো ব্যক্তি যদি ঢাকা আসতে চায়, সেক্ষেত্রে আমরা তাদেরকে নিয়ে আসি। কিভাবে নিয়ে আসি? সেটা হচ্ছে আপনার 5,000 টাকা আমাদেরকে সে ব্যক্তি যাই দেয়, সেটাই আমাদের লাভ। যদি সে আমাদেরকে 5,000 টাকা, 2,000 টাকা, 10,000 টাকা দেয়, সেটাই আমাদের লাভ। কারণটা হচ্ছে হেলিকপ্টারটি রিটার্ন আসছে প্যাসেঞ্জার ছাড়া। ওইখান থেকে আমরা 5,000 টাকা দিয়ে হেলিকপ্টার নিয়ে আসি। আপনারা বুঝতে পারছেন যে কীভাবে 5,000 টাকা দিয়ে ভ্রমণ করা যায়। কোনো একটা ব্যক্তি ঢাকা থেকে ময়মনসিংহ নিয়ে গেল একটি হেলিকপ্টার 1,00,000 টাকা ভাড়া দিয়ে, কিন্তু সে আসলো না। সে কিন্তু আসার ভাড়া দিয়েছে আমাদেরকে, কিন্তু সে আসবে না। কিন্তু ওইখান থেকে আমরা যদি কোনো প্যাসেঞ্জার 5,000 টাকা দিয়ে নিয়ে আসি, 6 জন প্যাসেঞ্জার, আমরা 30,000 টাকা এক্সট্রা আমাদের ইনকাম। আপনারা হয়তো ক্লিয়ার হয়েছেন যে কীভাবে 5,000 টাকা দিয়ে হেলিকপ্টারে ভ্রমণ করা যায়। এর আগে আরেকটি কথা বলি, যেই সকল যাত্রীরা 5,000 টাকা দিয়ে আসতে চায়, সেটাও কিন্তু আমরা মিনিমাম 5-7 দিন আগে কনফার্ম করি। কারণটা হচ্ছে, আমরা যখন পারমিশন নেই সিভিল এভিয়েশন থেকে, তখন রিটার্ন প্যাসেঞ্জারদের এনআইডি কিন্তু আমাদের প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এভাবে মাঝে মধ্যে ফ্লাইট হয়, বিভিন্ন জায়গায় যায়, কিন্তু যাওয়ার পর রিটার্ন কোনো প্যাসেঞ্জার আসে না। কিন্তু আমরা অনুমতি নিয়েই আমরা ওইখান থেকে 5,000 টাকা দিয়ে প্যাসেঞ্জার নিয়ে আসি। কাদের কাছ থেকে অনুমতি নিই? যারা আমাদের হেলিকপ্টারটি রিজার্ভ করেছিলেন। মনে করেন আপনি হেলিকপ্টারটি ভাড়া করেছেন আপনার জেলায় 1,00,000 টাকা দিয়ে, কিন্তু আপনি আসবেন না। তখন আপনার কাছ থেকে আমরা অনুমতি নিব যে ওইখান থেকে আমরা যদি কোনো প্যাসেঞ্জার পাই, তাহলে আমরা নিয়ে আসব। যদি আপনি অনুমতি দেন, তাহলে কিন্তু আমরা নিয়ে আসি। যদি আপনি অনুমতি না দেন, তাহলে আমরা নিয়ে আসি না। এর কারণটা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে আপনি 2,00,000 টাকা দিয়ে হেলিকপ্টার ভাড়া করে নিয়ে গেছেন, কিন্তু আপনার বাড়ির সাথে ঘরের সাথে ঘর, সেই ব্যক্তি 5,000 টাকা দিয়ে সে ঢাকা চলে আসছে। তখন কিন্তু আপনার মাথায় মানে আকাশ ভেঙে পড়ে যাবে। আপনি মনে করবেন যে হেলিকপ্টার সেই ব্যক্তি 5,000 টাকা দিয়ে গেল, আমি কেন 2,000 টাকা দিয়ে আসলাম? এজন্য আপনার কাছ থেকে অনুমতি নিয়েই কিন্তু তাদেরকে আনা হবে, কারণ আপনি আসা যাওয়ার পেমেন্ট কিন্তু আপনি দিয়েছিলেন। হয়তো সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে 5,000 টাকা দিয়ে হেলিকপ্টার ভাড়া করা যায়। আর সবসময় মনে রাখবেন, হেলিকপ্টার কিন্তু রিজার্ভ সিস্টেম হয়। কখনও যাত্রী সংখ্যা বা একজনের ভাড়া কত, 2 জনের ভাড়া কত, 3 জনের ভাড়া কত, এইভাবে আপনার হেলিকপ্টার ভাড়া হয় না। হেলিকপ্টার সবসময় রিজার্ভ সিস্টেম হয়। বাংলাদেশের যেখানেই যাবেন, সেখান থেকে আসার সময়টাও কিন্তু আপনি পেমেন্ট করে দিয়েছেন। যাই হোক, আপনাদের মাঝে অনেক কথা বলেছি। যারা হেলিকপ্টার ভাড়া করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং কমেন্টও নাম্বার আছে। তারপরও আবারও আপনাদের সাথে বলি, যারা হেলিকপ্টার ভাড়া করতে চান, তারা আমার হোয়াটসঅ্যাপে
ল্যান্ডিং লোকেশন দিবেন, তারিখ দিবেন, যাত্রী সংখ্যা বলবেন এবং কি উদ্দেশ্যে হেলিকপ্টারটি আপনি ভাড়া করতে চাচ্ছেন তা উল্লেখ করবেন। এই 4টে বিষয় নিয়ে উল্লেখ করে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে দেন অথবা ভিডিওর কমেন্টে উল্লেখ করেন, আমি আপনাকে ভাড়া বলে দিব। তাছাড়াও আপনার বিয়ের জন্য যদি আপনি স্বপ্ন আশা করেন যে আপনি হেলিকপ্টারে বিয়ে করবেন, কত টাকা ভাড়া হতে পারে সেই তথ্যগুলো জানার জন্য, বা আপনার বাড়িতে হেলিকপ্টার ভাড়া করে নিয়ে যাওয়ার জন্য আপনি কিভাবে ভাড়া করবেন, কত টাকা ভাড়া আসবে, যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। যাই হোক, সবার কাছ থেকে বেজে নিলাম। আসসালামু আলাইকুম।